আমি পাখি, আমার দিদি বাদুর, অনেক জল খাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইউনিক হ্যাপিনেস। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, একটা অন্যরকম ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে জাল আমার হাতে, খেয়া জাল, যেটা আমি বাবা দি ভাই করে যাচ্ছি আমাদের পুকুরে মাছ ধরার জন্য। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো, আমাদের নিজেদের পুকুরে মাছ ধরতে যাচ্ছি। আমরা 1/2 কিলোমিটার যাচ্ছি, মানে আমার ঠাম্মার বাড়ির ওখানেই পুকুর আমাদের রয়েছে, তো ওখানকেই যাচ্ছি মাঠ দিয়ে। চলো, ছাতা নিয়ে চলে এসেছি, প্রচণ্ড রোদ, রোদ মানে রোদ। এটাও আমাদের একটা আম গাছ, ওই পুকুরের পাশেই আমার দিদি এখন আম পাড়ছে, বুঝেছো? এটা টুসি আম, মানে এই ছোট্ট টাইপের আমগুলো দেখো কত হয়ে আছে, গাছ ভরে রয়েছে, পেকে আছে, কারো খাওয়ার মুখ নেই। বাবা এখন জাল রেডি করছে, অনেক বড় জালটা, সেই বড় জালটা এনেছে বাবা, আসলে ওটা মাঝারিটা, মাঝারি জালটা এনেছে। কত বড় কেটে খাবি এখন মিষ্টি লাগবে। জালে কিছু লেগে আছে নাকি ছাড়িয়ে নিচ্ছে, এটা প্রথম খি। আমি তো ফেলবো বলছিলাম, বাবা বলে ভিড়কে যাবে মাছ, আমি পরে ফেলবো। থুড়ি থুড়ি মাছ পড়ে যা, বুড়া বুড়ি পড়ে গেছে। মাছ আছে তবে পুকুরটাতে বেরিয়ে গেল। এই পড়ে এই তো আমার পছন্দের মাছ পড়ে গেছে, সিলভার। রুই না, রুই দেখি ওটা দেখি, এইটা বড়, এটা বড় আছে। রুইটা আরেকটা এই যে একটা সিলভার কাপ ধরো, ছেড়ে দিচ্ছ। সিলভার কাপ নেবে যে? হ্যাঁ ওইটা আছে তো, আর একটা সিলভার কাপ, ওই তো বড় সিলভার কাপ একটা দেখিয়ে দিল। ওই তো একটা বড় নিচ্ছি, আর নিব। অন্য মাছ আর কিছু পরে নিতে পারবে? ডিম মাছ স্বাদ লাগবে না, ডিম নিও না। যা মশা আছে না, এত গাছ মানে সবাই বুঝতে পারবে, এত মশা, গাছ তার সাথে জল। কটা মাছ পড়ছে তুই দেখি? তুই চল, আর তো শিখতে দে। আমি হয়ে গেল কিছুদিন আগে, মানে জামাই ষষ্ঠীর একদিন আগে, শুক্রবার।
গুগলি কেউ খায় না বলে এত গুগলি। হাঁস টাস নেই, কিছু নেই, তাই জন্য এত গুগলি। পুরো এই সাইডগুলোতে ভরে গেছে কিছু। আমার দিদি সাঁতার জানে, আমি তো জানি না, আর আমি যেতে পারছি না। তাও একটু চেষ্টা করব, পুকুর পেয়েছি মানে একবার চেষ্টা করব। আর ওই যে আমের গাছটা, ওইখানে এখন দিদি গিয়ে আম পারবে। আচ্ছা যা যা, পাকাটা পড়েছে পড়েছে। ওই তো স্থল কুলিয়েছে। ও দিদি কি সুন্দর আম পাড়ছে। এই যে ভেসে ভেসে আসছে। আমি একবার নাম শাল কুলিয়েছে। এই যে আমগুলো সাইজ খুব একটা বড় নয়, তবে মোটামুটি পাকা, খুব মিষ্টি। পারবি নি তো পালিয়ে। একটা আম খাবো, কেমন লাগবে এখন? আগে এরকমই করে কি আম খেতাম, গাছের তলা থেকে কুড়িয়ে পারতে হতো না। সব সময় আসলেই আমাদের দেখলে তো এত গাছের তলাতে আম পড়ে থাকে, সবসময় আম পড়ে থাকে। প্রচুর গাছ রয়েছে আমাদের ঠাম্মাদের এই পাশটাতে। আম দেখালে সবাই বুঝতে পারবে কত আমের গাছ রয়েছে, কিন্তু এই মুহূর্তে আর যেতে পারছি না। দিদি মাছ ধরতে এলাম, তার সাথে এই যে আম খেলাম, সাঁতার কাটলাম, মাছও ধরলাম, আবার আমও খেলাম। কেমন লাগছে তোমার? মনে হচ্ছে ছোটবেলায় ফিরে আসছি। একদম আমার মনের কথাটা আমার দিদি বলে দিল। 14 বছর পর পুকুরে সাঁতার কাটতে নামলাম। ওই সব মানে স্মৃতিগুলো সব হারিয়ে যাচ্ছে। আমার এটা নিয়ে 2টো খাওয়া হয়ে গেল। আমার একটা 1 নম্বর চলছে। আমি পাখি, আমার দিদি বাদুর। বাদুরেরা স্পিডে খেয়ে নেয়। এবার বেল আম সব বাঁধাবাঁধি করছে, এবার বাড়ি ফিরবো। কয়েকটা নিয়েছে, বেশি নেয়নি। বাবা মাছ নিয়ে চলে এসেছে, আমি আর দিই করে একটু দেরিতে এসেছি। বাবা চিৎকার করছে একদম। তোদেরকে কি খুঁজতে যেতে হবে? জলা ডুবে গেলে নাকি? দি এখন মাছ বাজবে। এই যে আমরা কলতলায় পৌঁছে গিয়েছি। চলো কি কি মাছ ধরে এনেছি দেখাচ্ছি। এই যে আমাদের বাড়িতে কম লোক, সেই জন্য 2টো সিলভার কাপ আনা হয়েছে, নয়তো আরও বেশি বেশি। বড় পুকুরগুলোতে ধরা হলে বড় বড় মাছ, বেশি বেশি মাছ পাওয়া হয়। এইটা কেমন জল খাচ্ছে দেখ মাছ। হ্যাঁ তো সত্যি তো, কি সুন্দর। কতক্ষণ আগে ধরা হয়েছে, আধ ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, আধ ঘন্টার বেশি হয়েছে। এই মাছটা দেখতে অনেকটা ইলিশ মাছের মতো, সিলভার কাপটা। ভাজা খেয়ে আমরা শেষ করে দেবো সবাই, তারপর আরেক বেলা যাবে। এই মাছটার ভাজাই ভালো লাগে। দিদিকে কি ভালো লাগে? আমার যাই দিকে তাই না, দিদি সব পছন্দ করে। আমার এটা ভাজা, এটা একটু মানে ন্যাপ নেতে না, ওই জন্য এটাকে একটু মাছটা ভাজা ভালো লাগে। এই যে পিসটা হয়, এইখানে একটা কোনা মতো বেরোয়, ওই কোনাটা খেতে দারুণ লাগে। রুই মাছের কালারটা কি সুন্দর। হ্যাঁ দিদি, মোটেও সুন্দর না, নাকি কালো বলে কালো, কালো জগতের আলো। এটা কি জানো? বলছে মোটেও সুন্দর নয়। মানে সেই বাজারে যে রুইগুলো হয় ফ্যাকাসে ফ্যাকাসে হয় কি না, এই বাটা যেমন কালার, কিন্তু এইটা কত সুন্দর কালার, মনে হচ্ছে না পাকা রুই একদম। দেখো আঁশের কালারটা দেখেছে কত সুন্দর। মাছ ধরতে গিয়ে মাছও ধরা হয়েছে, আমও পাড়া হয়েছে, আম খাওয়া হয়েছে, সবই হয়েছে। বাবা, আমরা পুকুরে সাঁতার কাটছিলাম, বাবা ফেরার সময় এই আমগুলো পেড়ে এনেছে। কত বড় বড় সাইজগুলো দেখো, বিরাট একদম। আমার হাতে ধরছে না, এই যে এত বড় আম, কত বড় আমগুলো। মাছ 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 মাছ, কে মাছ নিয়ে চলে আসছো? দিদি মাছের দোকান দিয়েছি, মাছ বাড়ি। এই যে মাছ বাড়ি, বাবা বলছো মাছ বাড়ি, মাছ নিয়ে বসে গেছে। কে কে মাছ নিয়ে চলে আসো? বিভিন্ন রকম সাইজের পিস করেছে। এই যে মাছের মাথা, মাছের মাথাগুলো বিক্রি হবে না। মাছের মাথা আগে বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, কে খাবে মাছের মাথা? মাছের মাথা মুগ ডাল দিয়ে হবে, সবজি দিয়ে হবে। পালাও যা। কত ডিম বাবা,
জল রেখে চালা। আর মাছের ডিমটা শুধু লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিদাকে করতে বলবি, তার বুঝেছিস? দিদির মাছ বাছা কমপ্লিট, এবার শুধু ধুবে মাছগুলো। আর আমি এখানেই ভিডিওটা শেষ করব। কে কে মাছ খেতে চাও আমাদের বাড়ির, চলে আসো। একদম টাটকা টাটকা মাছ, পুকুরে জাল ফেলা হবে আর মাছ ধরে খাওয়ানো হবে। কে কে খেতে চাও জানিও। চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।